বর্ণাঢ্যদের উদ্ধারে চট্টগ্রাম পুলিশ প্রশাসন চরমভাবে ব্যর্থ। দুর্যোগে আটকে পড়া মানুষের উদ্ধারের জন্য ভোর থেকেই কিছু শিক্ষার্থী বোটের জন্য পতেঙ্গা জেটিতে এসে হাজির হন, কিন্তু বোট থাকার পরও মালিকপক্ষ বোট দিচ্ছে না। প্রতি বোটের ভাড়া চাওয়া হচ্ছে 30,000 টাকা। জনকল্যাণের জন্য এত কিছু করে বুঝিয়েও কাজ হয়নি। একজন শিক্ষার্থী বলেন, তারা দায়সারাভাবে মাত্র 4টা বোট দিয়েছে, অথচ আমার পিছনে দেখতে পাচ্ছেন 50 থেকে 100টা বোট এখনও বাঁধা অবস্থায় আছে।